আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আরেকটি সিম্ফনি ফোন নিয়ে আসলাম। আর এটির মডেল হচ্ছে D43 একটি মডেল। তো এটি কিন্তু খুবই স্লিম ডিজাইনের একটি ফোন, আর এটি মার্কেটে কিন্তু খুবই জনপ্রিয় একটি ফোন। আর এটি দেখতে পাচ্ছেন মেড ইন বাংলাদেশ, এখানে কিন্তু মেড ইন বাংলাদেশের একটি ফোন, এবং ফোনটি কিন্তু অসাধারণ স্লিম ডিজাইন করা হয়েছে এবং প্রাইসও কিন্তু খুবই কম করা হয়েছে এই ফোনটিতে। আমরা এটির ফিচার সম্পর্কে একটু দেখবো। আমরা যদি প্রথমে ফিচার দেখি, এখানে দেখতে পাচ্ছেন ডুয়েল সিম সাপোর্টেড এবং 2.4 ইঞ্চি ডিসপ্লে, ডিজিটাল ক্যামেরা উইথ প্লাস লাইট, অডিও ভিডিও FM রেডিও, ব্লুটুথ, টর্চ লাইট এবং এক্সট্রা এখানে সর্বোচ্চ 16GB মেমোরি সাপোর্টেড, স্লিম ডিজাইন, 1000 mAh ব্যাটারি এবং দেওয়া হয়েছে USB মাস স্টোরেজ। তাছাড়াও অন্যান্য ফিচার দেওয়া হয়েছে। সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। তার আগে আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করে দেন আর একটি লাইক করে দেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা প্রথমে এই ফোনটি একটু আনবক্স করে দেখব, ফোনটির ভিতরে কি কি থাকে এবং আমরা কি কি পাই। তো দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু আমরা আনবক্স করতেছি। তো আনবক্স করার আগে আমরা ফুলিটে কেটে নিলাম। তো আমাদের আনবক্স হচ্ছে, দেখতে পাচ্ছেন। আনবক্স করার পর প্রথমে আমাদের ফোনটি পেয়ে যাব। দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি কিন্তু একটি প্লাস্টিকের ভিতরে, ফুলটির ভিতরে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো আমরা ফোনটি এক সাইডে রেখে দিলাম, দেখি আর কি পাই। দেখতে পাচ্ছেন এখানে একটি ব্যাটারি পেয়ে যাবো, যার এমএজ হচ্ছে 1000 mAh ব্যাটারি, এবং ব্যাটারিটি কিন্তু খুবই পাতলা। যেহেতু আমাদের ফোনটি স্লিম, সেই অনুযায়ী আমাদের ব্যাটারির ডিজাইন খুবই পাতলা। তারপর এখানে একটি অ্যাডাপ্টার পেয়ে যাবো আমাদের ফোনটি চার্জ দেওয়ার জন্য। অ্যাডাপ্টারটি কিন্তু খুবই ভালো এবং খুবই দেখতেও খুবই সুন্দর মজবুত একটি অ্যাডাপ্টার। তাছাড়াও ওই ফোনটির মধ্যে আমরা একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাব, 1 বছরের একটি সার্ভিস ওয়ারেন্টি কার্ড। তো এটি হচ্ছে আমাদের একটি সার্ভিস ওয়ারেন্টি কার্ড। এইটির মাধ্যমে আমাদের ফোনটি 1 বছর একটি সার্ভিস করে নিতে পারবো আমরা। তাছাড়াও এটির মধ্যে বিভিন্ন সার্ভিস পয়েন্টের নাম্বার দেওয়া আছে। তারপরে আমাদের ফোনটি সবশেষে দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি ডিজাইনের ফোন। তো এটি কিন্তু চমৎকার ডিজাইন করা হয়েছে, স্লিমের মধ্যে কিন্তু খুবই জনপ্রিয় একটি ফোন এটি। আর এই ফোনটি যারা আগে ইউজ করছেন তারা তো জানেনই এটার আসলে কীরকম সুবিধা। এবং ফোনটি কিন্তু অসাধারণ ডিজাইন, দেখতে পাচ্ছেন কিপ্যাডগুলো কিন্তু অস্থির লাগতেছে এবং এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি ফোন। তো এই ফোনটি যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা ফোনটি নিতে পারবেন, এবং ফোনটি নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, অথবা আমাদের নাম্বারে আপনারা কল করে আমাদেরকে এটি অর্ডার করতে পারেন। আপনারা যে কোনো জায়গায় থাকেন না কেন ফোনটি আমরা পাঠিয়ে দিব। তো উপরে দেখতে পাচ্ছেন একটি টর্চ লাইট দেওয়া হয়েছে, এবং টর্চ লাইটটা কিন্তু মোটামুটি খুবই ভালো একটি টর্চ লাইট দেওয়া হয়েছে এবং স্লিম বডি। এবং আপনারা দেখতে পাচ্ছেন বর্ডারে কিন্তু একটি ব্ল্যাক কালারের একটি বর্ডার দেওয়া হয়েছে। এবং আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন এখানে MIC এবং USB 3.5mm হেডফোন জ্যাক, তার পাশে কিন্তু একটু টাইপ বি চার্জিং পুরো দেওয়া হয়েছে। তো মোটামুটি খুবই একটি ভালো বেশ একটি ফোন। লক্ষ্য করলে আমরা এখানে 2টি ক্যামেরা, তার পাশে কিন্তু একটি প্লাস লাইটও পেয়ে যাব। তার পাশে এখানে একটি আমরা লাউড স্পিকার পেয়ে যাব, স্পিকার সাউন্ড কোয়ালিটি কিন্তু বেশ ভালো। তার নিচে কিন্তু এখানে আমরা সিম্ফনি লোগোটা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন সিম্ফনি লোগোটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, দেখতে কিন্তু বেশ চমৎকার লাগতেছে। তো মোটামুটি সব কিছু মিলাই এই ফোনটি কিন্তু অসাধারণ ডিজাইন করা হয়েছে, এবং এই ফোনটি কিন্তু স্লিমের মধ্যে খুবই জনপ্রিয় একটি ফোন, এবং এই ফোনটি কিন্তু আপনারা একেবারেই নিতে পারেন। যদি ভিতর অংশটা একটু দেখি, এখানে দেখতে পাচ্ছেন 2টি সিম ইউজ করতে পারবেন, তার পাশে একটি সর্বোচ্চ 16GB মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, এবং উপরে দেখতে পাচ্ছেন একটি স্টিকার দেওয়া হয়েছে সিম্ফনি মডেল সহ, 2টি MI নাম্বার আছে। তার নিচে কিন্তু দেখতে পাচ্ছেন নেটের ইন্টারনেটটা কিন্তু বেশ বড় দেওয়া হয়েছে, আপনারা যে কোনো জায়গাতেই নেটওয়ার্ক পাবেন। এবং সিম্ফনি সেট কিন্তু নেটওয়ার্কের মধ্যে বেস্ট কোয়ালিটি একটি ফোন। তো আমরা ব্যাটারি লাগে ওপেন করে দেখি এটার ডিসপ্লে রেজলিউশনটা কীরকম। তো এখানে কিন্তু 2.4 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে, এবং ডিসপ্লে কোয়ালিটি কিন্তু খুবই ক্লিয়ার একটি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কতটাই ক্লিয়ার। আপনারা জানেন সিম্ফনি ডিসপ্লেগুলো কিন্তু অসাধারণ থাকে। তো আমরা যদি প্রথমে এটার সেটিংটা একটু দেখি, এখানে দেখতে পাচ্ছেন কল সেটিংসে গেলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। এখানে ফোন সেটিংস, তারপরে টাইম এন্ড ডেট, এখান থেকে আপনারা টাইম এন্ড ডেট দিতে পারেন। তারপর আমরা যদি অন্যান্য মেনুগুলো একটু দেখি, এখানে ডিসপ্লে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা ডিসপ্লে টিমস চেঞ্জ করতে পারেন, সামনে যে অল পেপারটা থাকে এটা চেঞ্জ করতে পারেন। তার পাশে কিন্তু আরও বিভিন্ন ধরনের দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। তার পাশে যদি আমরা একটু এখানে উপরে একটু দেখি, এখানে দেওয়া হয়েছে কি মাল্টিমিডিয়া। আমরা যদি মাল্টিমিডিয়া আপনাদেরকে দেখাই, এখানে অডিও প্লেয়ার, সাউন্ড রেকর্ডিং দেওয়া হয়েছে, অডিও মানে সাউন্ড প্লেয়ার যেটাকে বলি আমরা। তারপরে এখানে দেওয়া হয়েছে ওয়াল ভিডিও প্লেয়ার, এখানে আমরা ভিডিও প্লেয়ার করতে পারবো। তার পাশে দেওয়া হয়েছে কল লোগো, এখানে দেওয়া হয়েছে মিস কল, ডায়াল কল, এগুলাই রিসিভ কল, এগুলাই দেওয়া হয়েছে আর কি, যা থাকে আর কি কল লোগোর মধ্যে। তো আমরা একটু বের হব, দেখি আর কি আছে। এখানে SMS যদি আমরা দেখি, SMS ক্যাপাসিটি আমরা একটু দেখব। তো সেটিংসে গিয়ে আমরা দেখব মেমোরি স্টোরেজ, এখানে প্রায় 300 মেসেজ ক্যাপাসিটি আছে। আমরা অন্যান্য ফোনে দেখছি সর্বোচ্চ 200 মেসেজ ক্যাপাসিটি থাকে, এটাতে কিন্তু 300 দেওয়া হয়েছে। আমরা যদি আপনাদেরকে ফোন বক্স ক্যাপাসিটি দেখাই, ফোন বক্স ক্যাপাসিটি আমরা দেখি সিম্ফনি ফোনে সচরাচর আপনার 500 কন্ট্যাক্টসের মতো থাকে। আমরা দেখি এটা তো সর্বোচ্চ আমরা 500 পাবো, 500 নাম্বার।
তো দেখি আর অন্যান্য মেনুগুলো কি আছে। আমরা যদি একটু ফাইলে যাই, এখানে আপনারা মেমোরি ইউজ করতে পারেন সর্বোচ্চ 16 GB FM রেডিও। তারপরে এখানে টুলসে গেলে আপনারা অ্যালার্ম, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, টর্চ লাইট ইত্যাদি আপনারা যা কিছু থাকে আর কি পেয়ে যাবেন এখানে। টর্চ লাইটটা কিন্তু বেশ আলো দিয়ে, আগেই বললাম খুবই পাওয়ারফুল একটি টর্চ লাইট দেওয়া হয়েছে এখানে। আপনারা জানেন সিম্ফনি টর্চ লাইটগুলো কিন্তু খুবই ভালো মানের টর্চ লাইট ইউজ করে ওরা। তার পাশে যদি আমরা এখানে যাই, এখান থেকে আপনারা এটার মন মতো সেটিংসের যে রিংটোনগুলো, আপনারা রিংটোনগুলো এখান থেকে খুব সুন্দরভাবে দিতে পারবেন। আপনারা মন মতো রিংটোন সেট করতে পারেন। তারপরে যদি আমরা ইমেজে যাই, এখান থেকে আপনারা মেমোরিতে যতগুলো পিকচার থাকবে এখান থেকে করতে পারেন। তারপরে এখান থেকে আপনার ক্যামেরাটা মোটামুটি ভালো একটি ক্যামেরা, টুকিটাকি ফটো মানে তুলতে পারবেন এটার মাধ্যমে। তারপরে আর কি আপনার কিপ্যাডগুলো যদি দেখাই, এখানে কিন্তু কিপ্যাডগুলো কিন্তু বেশ ফাস্ট কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিম্ফনি কিপ্যাডগুলো কিন্তু খুবই ফাস্ট কাজ করে, কোনো ধরনের হ্যাং বা ল্যাগ করে না। অন্যান্য ফোনগুলো আমরা দেখছি একটু 1 সেকেন্ড বা আধা সেকেন্ড এরকম ল্যাগ করে, এটাতে কিন্তু খুবই ফাস্ট কাজ করে এই ফোনটিতে। আপনারা জানেন সিম্ফনি সেটগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের ফোন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই একটি লাইক করে দেবেন আমাদের ভিডিওতে। আর এই ফোনটি আমাদের নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে আপনারা কমেন্ট করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশন নাম্বারে কল করে আপনারা কনফার্ম করে নিতে পারেন। আপনারা যে কোনো জায়গায় থাকেন না কেন, আমরা আপনাদের হাতে পৌঁছে দিব ফোন।